টিপ করে বৃষ্টি পড়ছে, খিদেও পেয়েছে ভীষণ। এক ভুট্টাওয়ালার ভুট্টা পোড়ানোর গন্ধে কালো আর লোভ সামলাতে পারল না, তাই একটা কিনে কামড় লাগালে। হঠাৎ দেখে কাঁচ ঘেঁষে দাঁড়িয়েছে একটা কুকুর। কালো দু একটা ভুট্টার দানা দিলে, তারপর পা চালিয়ে চললে বাড়ির দিকে। কিন্তু কুকুরটা সঙ্গ ছাড়ে না, যতবার কালো দৌড়ে পালায় আবার ঠিক এসে জোটে। শেষে বাড়িতে গিয়ে উঠবে নাকি, ধমকে দেওয়া দরকার। হেই, ডাকিওনি বলিওনি কিছু, মিথ্যে কেন নিলি আমার পিছু? আমি এখন বাড়ি যাচ্ছি, করছি তোকে মানা, কোথাকারে কুকুরটারে জানা। কালোর হিল তুলে মারতে যেতে দৌড়ে পালালো কুকুরটা। হাসতে হাসতে আবার চলল কালো। হঠাৎ পায়ের হুলে ভিজে গরম মতো কি একটা লাগলো। ফিরে দেখে সঙ্গে আসছে কুকুর। কালোর মেজাজ গেল বিগড়ে, গালাগাল আরম্ভ করলে। এ বেহায়া নিতান্ত, ভালো কুকুর মুখের কথা মানতো। কোন দেশি তুই, কোন বংশ, কোন কুত্তার ছানা, ম্যাস্টিফ না সেন্ট বার্নার্ড, জানা। কিন্তু কুকুরটার লজ্জা নেই, মুখ ফিরিয়ে বার করলো গোঙানির মতো আওয়াজ। কালো ভাবলে কাঁদছে বুঝি, আসলে কিন্তু কুকুর বলছে, যত তাড়ো করো দুত্তর, দেখছি না বাবা উত্তর। এ যে আমাকেই তাড়ছে, এর ক্রমেই সাহস বাড়ছে। চল তবে যদি চাস, খাবি খড় আর কাঁটা ঘাস। কুকুরটা আর চোখে চায় আর সমানে চেঁচায়। কালো কি আর করে, তবু শেষবারের মতো ওকে সাবধান করলে। খুলছে গলার সুর তো, ব্যাটা অতিশয় ধূর্ত। জানো না আমার পিসিমায়, যেও দেখি তার ত্রিসীমায়, আর দেখনি বাবার গোফ। কুকুর আমলি দিলে না এ কথাকে, তাড়া দিতে লাগলো। ভাবটা এই যে সে যা হয় পরে দেখা যাবে, এখন বাড়ি চলো তো। কালোর পিসিমা সন্ধ্যানিক সেরে পুজোর ঘর থেকে বেরিয়ে দেখেন সব দৌড় হাহা করছে, লোকজন কারোর দেখা নেই। পিসিমা রকের ওপর দিয়ে এধার যান ওধার যান আর চেঁচান, ওরে আছি, ওরে আ ভোলা, ঠিকই দরজা রইল খোলা, না বাপু পানি নেই রে সঙ্গে, এমন ব্যাপার দেখিনি আর বঙ্গে। সে নিরামিষে লন্ড বন্ড, নিজ তাও দুদণ্ড বসতে দেয় না। মোর জাগে দূরে বেড়ালে কুকুরে খাগে, আর সইব না এসব ঝক্কি। ঝোলেতে পড়ুক পড়ি মক্কি, পিঁপড়ে ধরুক ক্ষীরে মিষ্টি। এমন সময় পাঁচিলের দৌড় দিয়ে ঢুকলো কুকুর। জিভ বার করে দেখছে বাড়ির সুখ সুবিধা কি, এর লোকজন আর আবহাওয়াই বা কেমন। পিসি আটকে উঠলেন একেবারে। ও মা, এ কি গো, এ কি অনাথ দৃষ্টি, এ মরা কুকুর এলো কোত্থেকে? দেখেছো দেখেছো, গা ডাকা দিল প্রত্যেকে, কাজের সময় দূর দূর দূর। কালো ঢুকতেই পিসি মারমুখী হয়ে উঠলেন একেবারে। তাই বলো, ইনি খোকার কুকুর। আমি কি করবো, পথের কুত্তো, সঙ্গ ছাড়ে না এক মুহূর্ত। নোটিশ দিইনি কর্ম খালি, চাকর বেহারা কি আর তালির, নিজের খেয়াল নিজের ইচ্ছে, নিজেকে চাকরি নিজেই দিচ্ছে। একদিকে মিটে ফসি নষ্টি, দেখতে পাস না নিজের দোষটি, লক্ষ্য পিঠে করে তোমার না আপন, ঘরে আনে কেউ হিংস্র সাপন। পিসি কুকুরটাকে নিজেই হিট করতে গেলেন, দূর হা চ্যাংড়া, পিঠেতে ভাঙবো আধা ঠ্যাংরা। তবু দাঁড়িয়ে রইলি মতে, দাঁড়া ফ্যান খালি কানের গর্তে। বেশি বাড়াবাড়ি মাত্রে নাল ফেলে দেব গাঁতরে, জানি ছুঁয়ে দিলে কানা কুকুরে, তুমি ডুব দাও পানা পুকুরে। ও মা, এ যে আসে গায়ের উপরে, কাপড় কাচাবে রাত্রি দুপুরে। ও কোকাই না, এটাকে ধর না, শিখলিতে বাস না, যাহাই কর না। থাম, লাগাস নে, দেব দুধ ভাত, যদি না করিস কোনো উৎপাত, তোর বাপ পেলে হেস্ত নেস্ত যা হবার হবে। আপাতত বাদ, নইলে হেসেলে ঘটাবে প্রমাদ। কুকুরটা একেবারে পাকা খেলোয়াড়, পিসির মুখের ওপর জবাব দিলে, ভয় কি ভয় কি ভয়, দেখা যাক না কি হয়। কালোর বাবা
পিসিমা, এখন কুকুরের কথা তোলবার সময় নয়। কালো খেতে বসলো বাপের সঙ্গে। পিসিমা মহাব্যস্ত হয়ে আনাগোনা করছেন রান্নাঘর থেকে খাবার ঘর। হঠাৎ হাউ মাউ রব উঠলো রান্নাঘর থেকে। পোড়া কপাল আমার, মাগো পোড়া কপাল আমার, কোথায় মাথা ঘুরি, মরণ কেন হয় না আমার, আলু পাতুরে বুড়ি। কি হলো দিদি? আমার মাথা খেয়ে দুধের বাটি চাটতে এসে কুকুর হলো পে। কুকুর? কুকুর এলো কোত্থেকে? কোকারিয়ে কীর্তি খেলতে গিয়ে কুকুর নিয়ে এলো বাড়ি ফিরতি। জোর করে কুকুর এলো, আমার কথায় দোষটি? বেশ, তোমার ছেলে বাবু বেঁধে দোষটি রষ্টি। ও আমার মুখের উপর কেমন কথা কইছে দেখলি? তুমিই তখন বলেছিলে পরিয়ে রাখতে শিখলি। শিকল বাঁধাই ছিল যদি। ছিঁড়েছে যে বাচ্চা দেবে বলে লোক দেখিয়ে দাওনি কেন দুধ ভাত? জ্যাঠামিরা নিয়ে বেঁধে দেখি কেমন কুত্তা। দুধ খাওয়া তোর বার করছি লাগিয়ে বিষ চুত্তা। চাইছে বেটা মিট মিটিয়ে করছি তোমার শ্রাদ্ধ। এই চাবুকে কুকুর কেন বনের বাঘ বাধ্য। খোকা অন্য খোকা হিচড়ে টেনে হাত কাটেতে লোহার চেনে। আচ্ছা দাঁড়াও, খাওয়াই তো মায়ের ছেঁচড়া পোনার খাদ্য। দুধটুকু খেয়ে এখন ভালো মানুষই দেখানো হচ্ছে। ওসবে বলেন না উমেশ। তিনি কুকুরটাকে মারবার জন্য চাবুক তুলতেই আমায় মেরো না কেউ, খাইনি আমি, তুমি স্বামী, তার স্বামী, প্রণমামি, প্রণমামি, আমি। আহা বাপু ভয় কাঁপছে, পাইতে তোর মাথা চাপছে, ঠিক মানুষের মতো বুদ্ধি, মানিস নে আর বড় বুদ্ধি। হাড়ে হাড়ে সেনামি ওর, দেখতেও নয় মন্দ। আজকে বরং থাকুক ওটা ওইখানে যাই বন্ধ। খোকা গলায় কলার লাগা। নামটা তবে থাকুক বাঘা। আর কি বাঘা, এবার তো তোর পেট পুরে আনন্দ। কলার পরে বাঘা পরম সন্তোষে পিসিমার দেওয়া দুধ আর ভাত খেলো। আরো কিছু পাওয়া যায় কিনা এই ভেবে ল্যাজ নাড়াতে লাগলো। এরপরে আলো নিভিয়ে সবাই যখন উপরে চলে গেল, কুকুরটার মুখে এক গাল হাসি। পারলে আমায় ভাগাতে, জানি যে চাকরি বাগাতে। রাত 2:30 হবে। টিপ টিপ বৃষ্টিটা থেমেছে। কালোদের বাড়ির পাঁচিল টপকে নামলো একটা চোর। বাঘা মরার মতো নিঃসারে শুয়ে দেখতে লাগলো। টু শব্দটি পর্যন্ত করলে না। চোর ফিস ফিস করে বলল, খুলে রাখি খিড়কির দৌড়, চুপি চুপি চাই চটপট। যদি কেউ হঠাৎ জাগে দিতে হবে বউ চম্পট। অন্ধকারের মধ্যে চোখ চালিয়ে চোরটা বললে, ঘরে সব হুড়কো আটা, জানালায় হাত ছুটিয়ে করিবেন সোনার বোতাম মানিবে নি উঠিয়ে। সোজা কাজ নিচের তলায় নেই দেখি জনপ্রাণী, তবু আমি সজাগ থাকি, চাই গিয়ে মলটা আনি। চোরটা দোতলা সিঁড়ি দিয়ে উঠতে যাচ্ছে দেখে বাঘা আর চুপ করে থাকতে পারলো না। চাপা গলায় গুড়গুড় আওয়াজ করলো, চোর বেটা চোর, দেখি কত তেজ তোর। ওরে ভাই বিষম ফ্যাসাদ, কি জানে কুত্তা ছিল, কাজে যে বাগড়া দেবে যাহা কিছু খাবার গিল। কি একটা নোংরা মতো জিনিস চোরটা বাঘার সামনে ফেলে দিল। ঘৃণায় ফুসফুস আওয়াজ করে বললে বাঘা, হুশ বেটা হুশ, শেষে আমি খাবো ঘুষ। উফ উফ, এ কুকুর সুবিধের নয়, রক থেকে নামি চটপট, হয়ে যাবে কেলেঙ্কারি, না দিলে বউ চম্পট। বাঘার চিৎকার শুনে উমেশ উঠে পড়লেন। ওপরের বারান্দার আলোটা জেলে দেখেন পাঁচিলের দৌড় হাহা করছে। চেঁচিয়ে উঠলেন, একি এ দরজা খোলা, চোর চোর, পুলিশ পুলিশ, দেখে এসে বেরিয়ে পথে, আমি এলে দরজা খুলিস। কেন তার চোরের পাছে? ও উমেশ, যাস নে একা, ধরা দিতে থাকবে কাছে, চুরির
জুতো জামা ছাতা ওই পেন খাতা ঘড়ি মানি ব্যাগ সব ঠিক আছে কি? ঘটি গাড়ুটা ঠিক আছে সব, গামছাটা নিয়ে যদি থাকে তবে নি। ইতিমধ্যে উমেশ হাঁপাতে হাঁপাতে ফিরলেন। ভেগেছে ভেগেছে, ঠিক আছে সব, ঘটি ঘটি বাটি কাপড় চাদর সবই আছে, হয় না তোরা কুকুরটাকে নিয়ে কর না আদর। ও কি মজা! দেখো বাবা, কুকুরটার কি রঙ্গভঙ্গি! বাঘা বাঘা লক্ষ্মী সোনা, আজ থেকে তুই আমার সঙ্গী। আবার সবাই ঘুমোতে চলে গেল। আবার আলো নিভল। বাঘা মনের স্বাদ মিটিয়ে এবার পাড়া পড়শিদের জানান দেবার কাজটা সারতে লাগলো। শোন রে বেড়াল বউ, সাবধান হুঁশিয়ার, হয়েছি পাহারাদার। শেয়াল খটা